আমরা এখন ঢুকলাম সেই সারনাথের বৌদ্ধ বিহারের যেখানে ধ্বংসাবশেষগুলো রয়েছে, ধামেকের স্তূপাগুলো রয়েছে। মানে আপনি প্রত্যেকটা ইটে ইটে প্রত্যেকটা পাথরে পাথরে এতটা কারুকার্য করা, এতটা সুন্দর আর কি, যেটা আমি ভিডিওতে আপনাকে দেখাতে পারবো না, অবশ্যই দেখাতে পারবো না, যতটা পারছি আমি দেখাচ্ছি। বাকিটা দেখতে হলে আপনাকে এখানে আসতেই হবে আর আমার ভিডিওটা দেখতে হবে। বৌদ্ধদের জন্য ভগবান গৌতম বুদ্ধের সঙ্গে সরাসরি সম্পর্কিত চারটি প্রধান তীর্থস্থানের একটি হচ্ছে সারনাথ। অবশিষ্টগুলি হলো কুশীনগর, বুদ্ধগয়া এবং লুম্বিনী। আমাদের মিথোজিনীর পক্ষ থেকে আমরা গিয়েছিলাম সারনাথ ভ্রমণে। আপনি যদি এই ঐতিহাসিক স্থানে যেতে চান, তবে কলকাতা বা দেশের যে কোনো প্রান্ত থেকে উত্তরপ্রদেশের প্রসিদ্ধ শহর বেনারস পৌঁছে যান। কলকাতা থেকে যেতে চাইলে হাওড়া স্টেশন থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন। বেনারস শহর থেকে মাত্র 12-13 কিলোমিটার দূরেই গঙ্গা এবং বরুণা নদীর সংযোগস্থলে অবস্থিত সারনাথ। সারনাথ বর্তমানে বৌদ্ধদের অন্যতম প্রধান তীর্থস্থান, যেখানে ভারতের বিভিন্ন অঞ্চল এবং বহির্বিশ্ব থেকে পুণ্যার্থীরা আসেন। সারনাথে জাপান, শ্রীলঙ্কা, নেপাল, তিব্বত, থাইল্যান্ড, মায়ানমার প্রভৃতি বৌদ্ধ প্রধান দেশগুলো মন্দির এবং আশ্রম তৈরি করে রেখেছেন, ফলে পর্যটকরা এখানে এসে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের বৌদ্ধ সংস্কৃতি সম্পর্কে জানতে পারেন। সর্বপ্রথম 19 শতকে আলেকজান্ডার কানিংহাম এই সারনাথ আবিষ্কার করেন তথা প্রত্নতত্ত্ব স্থান হিসেবে পুনরুদ্ধার করেন। আসুন তবে একে একে দেখে নিন এর আশেপাশে কী আছে। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন যাতে কিছু মিস করে না যান। আরও বিশদে জানার জন্য আমরা নিয়েছিলাম একজন গাইড। এখন আমরা আছি সারনাথে থাই বুদ্ধিস্ট টেম্পল। আমাদের সঙ্গে একজন গাইড নিয়েছি অলরেডি, উনি বলবেন আর বাকি আমরা তোমরা দেখতেই পাবে। আমাদের সামনে এখন দেখতে পাচ্ছি গৌতম বুদ্ধের কয়েকটা মূর্তি গাছের নিচে, বট গাছের নিচে, হস্ত গাছের নিচে। হ্যাঁ, ভগবান বুদ্ধ জ্ঞান মিলা। হ্যাঁ, ও পিতল কে পেট। আচ্ছা, जो अशोक की लड़की थी ना, अशोक की लड़की थी ना सुमित्रा, उनका लड़का महेल, वो बुद्ध गए थे, उनकी पेड़ पे कलम काट के लगाए थे, श्रीलंका में लगाए थे। तो श्रीलंका का ना ये धर्मपाल 1951 में उसी पेड़ को तीसरा वरण से बौद्धि की गई है। ये सारे बुद्ध के मूर्तियाँ अलग अलग मुद्रा की बनाया गया है, थाईलैंड के लोग बनाया है। अच्छा, ये मूर्ति, ये मंदिर थाईलैंड के लोग 1934 में बनाया है। इसके अंदर जो बुद्ध की मूर्ति आप लोग देखेंगे, वो सिंगल एक पत्थर में बनाया, एक पत्थर में, एक पत्थर में, वो सिंगल पत्थर एक पत्थर में, वो स्टोन के ऊपर गोल्ड में पॉलिश किया गया। अच्छा, तो देखिए तो फिर आपको मेन स्तूपा चलेंगे तो वहाँ टेप करिएगा, तब शुरू से हम बताएंगे। ठीक है। ये लाकिन बुद्ध है, इनका जन्म चाइना में हुआ था, वो चाइना वाला इनको भगवान मानते हैं, इसको लोग घर में भी रख के पूजा वूजा करते हैं। ये मूर्ति तो देख रहे हैं आप लोग। हाँ। अभी जो वो तालिबान वाला वो बाबियन बुद्ध मूर्ति तोड़ दिया था बाबियन में। हाँ हाँ। तो उसी मूर्ति का सेम कॉपी थाईलैंड के लोग बनाया। अच्छा। ये 2011 में बनाया, 2011 में बनाया, 16 मार्च को ओपनिंग हुआ है। अच्छा, मतलब न्यू है। ये एक पत्थर का नहीं, अलग अलग पत्थर काट काट के बनाया गया है। अच्छा। ये 80 फीट 9 इंच का है। ये मूर्ति देख रहे हैं। हाँ। इनका नाम है महामाया देवी। महामाया देवी भगवान बुद्ध को, भगवान बुद्ध का नाम सिद्धार्थ गौतम था, इनका ये, हाँ, उनके ये माता जी है। अच्छा, थाई टेम्पल देखा हो गया। हमें एन जा सारनाथर स्तूपर दिखे जेटा कि बुद्धिस्ट टेम्पल, सारनाथ बुद्धिस्ट टेम्पल। पीछे जो बिल्डिंग टूट गया है ना बड़ा वाला। हाँ। ये सारनाथ का मेन मंदिर था जो इसको अशोक सम्राट बनाया था। ये मंदिर, अच्छा, ये मंदिर बनाए थे 200 फीट ऊँचा। अच्छा। हाँ, इसी मंदिर का नाम था मूल गंध कुटी बिहार। अच्छा। इसको जो मुगल पीरियड में तोड़ दिए थे तो ये सारे जमीन के नीचे पूरा दब गया था। अच्छा, कुतुबुद्दीन ने आईबेक ने तोड़ा था इसको, जो इसको अंग्रेज ने, इसको अंग्रेज ने खुदाई किया 1904 में। वो खुदाई करने के बाद बुद्ध के जितने भी अवशेष मिला है, मेन जो अशोक चक्र है ना फोर लाइन कैप्टर, वो सारा उठा के म्यूजियम के अंदर रखा गया है। दिगंबर जैन टेम्पल का पुराना नाम है धमेक स्तूप। धमेक स्तूप। और उसका दूसरा नाम है बौद्ध स्तूप। भगवान बुद्ध थे ना। हाँ। भगवान बुद्ध को बचपन का नाम सिद्धार्थ गौतम था। उनका जन्म हुआ था लुम्बिनी कपिलवस्तु नेपाल में। उनको ज्ञान मिला था बौद्ध गया बिहार में। और ये सारनाथ में भगवान बुद्ध ने अपने 5 चेलों को पहला उपदेश इसी जगह दिए।
तो उस समय ये स्तूप नहीं बना था, इसी यहाँ से भगवान बुद्ध ने वो पांच छह लोगों को पांच नगर भेजे थे अपना धर्म का प्रचार करने के लिए। जब भगवान बुद्ध ने बोध गया थे जब सारनाथ आए थे तो उस समय इसका नाम सारनाथ नहीं था, उस समय ये पूरा जंगल था। अच्छा, वो जंगल का नाम था ऋषि पत्तन मार्ग, इसका दूसरा नाम सारंगनाथ और इसका तीसरा नाम सारनाथ। वो भगवान बुद्ध ने कुशीनगर में मर गए थे, उनको मरने के बाद जब बौद्ध अशोक सम्राट वो भगवान बुद्ध को अस्थि लेकर के ये स्तूपा अशोक ने बनाया है। अच्छा, इसके अंदर जाने का कोई रास्ता, कोई दरवाज़ा, कोई गेट नहीं है, पूरा सॉलिड ही है, बस स्तूपा है। ये भी 2300 बरस पुराना है। इस स्तूप का मतलब क्या होता है कि बौद्ध धर्म में दो धर्म होता है, हीनान महायान। हीनान और महायान, महायान वो बुद्ध मूर्ति का पूजा करते, जो हीनान वाले मूर्ति पूजा नहीं करते वो अस्थि को चक्कर लगा के पूजा करते, जैसे वो दलाई लामा से दलाई चढ़ाते। আমরা এখন ঢুকলাম সেই সারনাথের বৌদ্ধবিহারের যেখানে ধ্বংসাবশেষগুলো রয়েছে, ধামেকের স্তূপাগুলো রয়েছে সেখানে। এখানে ঢুকতে গেলে 20 টাকার টিকিট, আপনি অনলাইনেও নিতে পারেন, অফলাইনেও নিতে পারেন। অনলাইনে নিতে গেলে এখানে বারকোড স্ক্যান করে অনলাইনে পে করে ঢুকতে হবে। আর মিউজিয়ামের 5 টাকা, আমরা টোটাল দুটোই একসঙ্গে কেটে নিয়েছি 25 টাকা করে পার হেড, 75 তিনজন। আর এখন এই মুহূর্তে আমরা আছি সেই স্তূপ সংলগ্ন এরিয়ায়, দেখতে পাচ্ছ। বাকি আমাদের দেখে তেমন কোনো লাভ নেই, আমরা এটা ওটা বলে যাব আর সঙ্গে দেখাবো। এদিকটায় সেই বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষগুলো যেটা আছে, ওইদিকে সেই ধামাকের স্তূপ। এটা সেই সারনাথের বৌদ্ধ বিহার যেটা তোমরা ইতিহাস বইতে পড়েছ, সম্রাট অশোকের কিছু নির্মিত অংশ রয়েছে, যেখানে গৌতম বুদ্ধ আর কি সর্বপ্রথম বৌদ্ধ ধর্ম প্রচারের কথা ভাবেন বা সেখান থেকে শুরু করেন আর কি। উনি জন্মগ্রহণ করেছিলেন নেপালে লুম্বিনীতে, সেখান থেকে বৌদ্ধ গয়ায় বোধি লাভ, আর তারপর এখানে তিনি ধর্মপ্রচার শুরু করেন। বাকি আমাদের যে ভিডিও ডিটেলসে আমাদের সঙ্গে ছিলেন পিয়ারেলাল যাদব, যিনি গাইড করেছেন, উনি কিছু বলে দিয়েছেন, তার ক্লিপস কিছু আমরা অ্যাড করে দেবো। আর বাকি যেটা দেখতে পাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাবো। এটা সেই ধ্বংসাবশেষগুলো যেটা দ্বাদশ শতকে কুতুবুদ্দিন আইবেক, যিনি যখন বিধর্মীদের ধর্মস্থলগুলো ধ্বংস করেছিলেন, গোটা বেনারসের বিভিন্ন মন্দির আর বৌদ্ধ খ্রিস্টানদের বিভিন্ন ধর্মস্থানগুলো ধ্বংস করে, তার মধ্যে থেকে তখনই ধ্বংস করেন এর কিছু অংশ, পরে কিছু অংশ রিবিল্ড করা হয়েছে। বাকি দেখতে থাকো সকলে। এখানে সেই অশোকচক্র যেটা আমাদের জাতীয় প্রতীক সেটা এখানেই ছিল। এখন আছি সারনাথ বৌদ্ধ বিহারের সেই ভেতরের ধামাকের স্তূপ। এখানে সেই প্রাচীনকালে বৌদ্ধদের যারা ধর্মপ্রচারক বা বৌদ্ধ ধর্মের ধর্মগুরু হতো, তাদের এখানে সিটিং পজিশনে, মানে আমাদের বাবু হয়ে বসা আর কি, সেরকমভাবে বসিয়েই সমাধিস্থ করা হতো এবং স্তূপ আকারে সমাধিস্থ করা হতো। তার মধ্যেই একটা ধামাকের স্তূপ। এটা পরবর্তীতে সম্রাট অশোক তার ওপরেই যে প্রথম যে স্তূপাটা ছিল তার উপরে পরে রিবিল্ড করা হয় এটা টোটালি। এটা এদিক কোনো ঘর নয়, কোনো দরজা জানালা নেই, বাকিটা আসু দেখা যাক। এখানে ধামেকের স্তূপার সম্পর্কে লেখা আছে, আমি ফটোগুলো অ্যাড করে দেবো। অন্ধদের জন্য ব্রেইলে লেখা আছে, আর এদিকে কিউআর কোড দেওয়া আছে, আমি কিউআর কোডটা দিয়ে দেবো। আপনারা ফটো ভিডিওটা পজ করে কিউআর কোড স্ক্যান করেও দেখতে পারবেন এখানে ডিটেলস। মনাস্টেরি নাম্বার 3, বিহার ক্রমাঙ্ক 3। এটা হচ্ছে মনাস্টারির কুয়ো, আটকে রেখে দিয়েছে। এখানে যে কটা বৌদ্ধ বিহার আছে, যতগুলো বৌদ্ধ বিহার আছে তার মধ্যে এটা 3 নম্বর বিহারটা। ওই দিকে দেখা যাচ্ছে ওটা মেইন বৌদ্ধ বিহার যেটা ছিল, একে একে দেখাচ্ছি।
মনাস্টারি নাম্বার ওয়ান। তা এখানে কিছু পাথর খণ্ড পড়ে আছে, বুঝতে পারছি না কি। বৌদ্ধবিহার সংলগ্ন যে জুটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন কিছু হরিণ অনেকগুলোই, আর এই দিকটায় রয়েছে কিছু সেই সেই যুগের পাথর খণ্ড, কিছু নম্বর প্রত্যেকটাই নাম্বারিং করা। সেখান থেকে বেরিয়ে এই পোর্শনটায় আছে আরও কিছু পুরনো বিল্ডিংয়ের ধ্বংসাবশেষ, দেখে মনে হচ্ছে অনেকটা ছোটো ছোটো রুমের মতো, হয়তো বৌদ্ধ ভিক্ষুরা এখানে থাকতেন। এদিকটায় যাওয়ার দরজা কিন্তু বন্ধ করে রেখে দিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে মনাস্ট্রি নাম্বার, এটা মনাস্ট্রি নাম্বার টু। তাহলে এখানেই বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন বা ওনাদের কার্যকলাপ যেগুলো হতো। ওই দিকটায় দেখলাম মনাস্ট্রি নাম্বার থ্রি, তার নিচে দেখলাম মাঝখানে মনাস্ট্রি নাম্বার টু, সরি একদম ওই দিকটায় মনাস্ট্রি নাম্বার থ্রি, তারপর মনাস্ট্রি নাম্বার ওয়ান, আর এটা হচ্ছে মনাস্ট্রি নাম্বার টু। দেখা যাক ওই ড্রেস দরজার ভেতরে কী আছে, ওরা উকি ঝুঁকি মেরে দেখছে। এটা পরে বানানো, বৌদ্ধ বিহার আর বিল্ডিংগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এই এরিয়াটা। দেখুন অনেক ধ্বংসাবশেষগুলো দেখা যাচ্ছে এখানে, অনেক সামনের দিকটা কিছু পাথর রয়েছে, এগুলোতে দেখুন বৌদ্ধ মূর্তি খোদাই করা, এই যে দূরে দেখা যাচ্ছে। আর প্রত্যেকটা পাথরে সরকার থেকে হয়তো বা আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট যেটা হয় ওনারা সমস্ত কিছু নাম্বারিং করে রেখেছেন প্রত্যেকটা পাথরের। জাস্ট একবার দেখে নিন সবাই, এখন আমরা ওই অংশের ভেতরের দিকে ঢুকবো, দেখা যাক ওখানে কি আছে। এখানে একটা কুয়ো টাইপের, সমস্ত ধ্বংসাবশেষগুলো পড়ে রয়েছে সেই দ্বাদশ শতাব্দীতে কুতুবুদ্দিন আইবেকের ধ্বংস করার পরেও এই অংশগুলো টিকে আছে, যার কিছু অংশ আচ্ছা ডু নট সিট অর ওয়াক ওভার দ্য এক্সক্যাভেটেড রিমেন্স, এর উপর দিয়ে হাঁটতে নিষেধ করছে। যাই হোক ওদিকটায় প্রবেশ নিষেধ, আই ডোন্ট নো ওয়াই। ক্যা হ্যায় ইসমে, আচ্ছা এখানে কিছু বোধ হয় কনস্ট্রাকশন চলছে, এখানে কিছুটা কনস্ট্রাকশন চলছে আর কি, তাই এন্ট্রি প্রোহিবিটেড। আর তাছাড়া এর উপর দিয়ে হাঁটা নিষেধ অ্যাকচুয়ালি, ওই যে ধামাকের স্তূপটা এখান দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে। এতক্ষণ যেটা বলছিলাম মেন বিল্ডিং করে, এটার নাম হচ্ছে মূলগন্ধ কুঠি অর কুঠি, যাই হোক মূলগন্ধ কুঠি বিহার। এটা এখানে একটা কিউআর কোড আছে, সম্পর্কে জানতে হলে আমি কিউআর কোডটা দিয়ে দেবো ডিসপ্লেতে, আপনার কিউআর স্ক্যান করে দেখে নিতে পারেন। আর এর চারিদিকটা হচ্ছে এরকম, কিছু অংশে কনস্ট্রাকশন চলছে ওই দিকটায়, ওখানে ঢোকা নিষেধ, বাকি ওই দিকটা একটা বসার জায়গা টাইপের। পুরো এত বড় টোটাল এরিয়াটা জুড়েই বিহারটা ছিল, এটা হচ্ছে মেন এরিয়া আর কি। আমি যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি, ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না এর সৌন্দর্যটা কতখানি। এর প্রত্যেকটা ইটে ইটে প্রত্যেকটা দেয়ালে দেয়ালে কারুকার্য, কখনোই সেটা ভিডিও করে দেখানো সম্ভব না। আপনি ইউপিএলে বা অবশ্যই একটা প্ল্যান বানিয়ে এখানে অবশ্যই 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 আসবেন লাইফে একবার হলেও। এটা আমি যেটা বলছিলাম বসার জায়গা মতো, আসলে এটা বসার জায়গা নয়, এটা পঞ্চায়তন মন্দির, পঞ্চায়তন টেম্পল, কিছু একটা মন্দির ছিল। আমি যদি পঞ্চায়তন মানে পাঁচটা কিছু একটা বসার জায়গা, যাই হোক আমি যদি ইন্টারনেটে যদি ডিটেলস পাই অবশ্যই অবশ্যই আমি ডিটেলস দিয়ে দেবো ভিডিওর সঙ্গে পরে অ্যাড করে। হ্যাঁ, গৌতম বুদ্ধের পাঁচজন শিষ্য ছিলেন,
তারা হয়তো এখানে বসতেন আমি এক্স্যাক্টলি জানি না, তবে যদি আমি পেয়ে যাই ইন্টারনেটে বা এদের কারো কাছে জিজ্ঞেস করে অবশ্যই আমি ভিডিওর সঙ্গে অ্যাড করে দেব। এটা একদম মিডিল পোর্শন, একদম মিডিলে একটা স্তূপা ছিল এখানে। আমাদের মোটামুটি সারনাথ বৌদ্ধবিহার ভ্রমণ শেষ, তোমাদের মোটামুটি যতটা দেখানো দেখিয়ে দিয়েছি, এবার আমাদের বেরোতে হবে। আর এরপর আমরা যাব মিউজিয়ামে, মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ নেই, সো আমরা তেমন কিছু দেখাতে পারবো না, সুতরাং এখানেই শেষ করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল মিথোজিনী। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, ততক্ষণ অবধি বাই বাই।